স্বামী বিবেকানন্দের 160তম জন্মদিবসে আমার শ্রদ্ধার্ঘ। কবি লিপিকা নন্দীর লেখা কবিতা স্বামী বিবেকানন্দ, কণ্ঠে আমি শ্রুতমা ঘোষ। ভক্তি বেদান্ত দর্শনী পণ্ডিত, তুমি ভারত বিবেকানন্দ, বিশ্বে প্রচার ও সর্বধর্ম সমন্বয়, তুমি বিশ্ব বিবেকানন্দ। একতাই বল ভাই ও ভগিনী, এসোহি সকল, জীবে প্রেম করো, সেবা করো অধমে, শপথ নিয়েছো এ ভারত ভূমি, এক ভারতের স্বপ্ন দেখাও তোমার তৃপ্ত মন্ত্রে, তোমার জ্ঞানী তোমার কর্মী তোমার মহান মানব ধর্মী, ভারত আবার বিশ্বসভায় মহান আসনে যাবে, তুমি বিশ্ব পথিক তুমি বিশ্ব পরিব্রাজক, ভারত বিবেকানন্দ, বিশ্বের প্রচারিছো জ্ঞানীর বাণী, তুমি বিশ্ব বিবেকানন্দ।